আমাদের বিশ্বে প্রতিনিয়ত কয়েক হাজার হাজার এয়ারপ্লেনস একটি স্থান থেকে অন্য স্থানের উদ্দেশ্যে যাত্রা করে, কিন্তু আমাদের এই বিশ্বে এমন কিছু কিছু স্থান রয়েছে যার উপর দিয়ে কোনো রকমেরই বিমান উঠতে পারে না, আর এই স্থানগুলিকে নো ফ্লাই জোন বলা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা পৃথিবীর বিখ্যাত কয়েকটি নো ফ্লাই জোন সম্পর্কে জানবো। তো প্রথম নো ফ্লাই জোন হলো মুসলিমদের পবিত্র স্থান মক্কার কাবা শরীফ। এ স্থানে বিমান চলাচল নিষিদ্ধ করার প্রধান কারণ এখানে উপস্থিত তীর্থযাত্রীদের বিরক্ত না করা এবং এই পবিত্র স্থানের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। এবং দ্বিতীয়, আমাদের দেশের দর্শনীয় স্থান তাজমহল। 1983-তে ইউনেস্কো তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত করার পর এই ভবনটির নিরাপত্তা প্রধানত যাত্রীদের নিরাপত্তার জন্য 2006 সালে এই জায়গাকে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়। তৃতীয়, তিব্বত। বিশ্বের সর্বোচ্চ অঞ্চলের মধ্যে গণনা করা হয় এই তিব্বতকে। এই এলাকার গড় উচ্চতা প্রায় 16,000 ফুট, আর অনেক উঁচু উঁচু পাহাড়ে ঘিরে থাকার কারণে এই স্থানটি বিশ্বের নো ফ্লাই জোন হিসেবে